ভেরি গুড মর্নিং ওয়ান্স অ্যাগেন। আজকে হচ্ছে 5ই জুলাই। তো যাব হানয় এয়ারপোর্ট। হানয় থেকে যাব হচ্ছে হোচিমিন। সো এসে গেছি হানয়ের ডোমেস্টিক ডিপার্চারে। এখন যাব হচ্ছে ভিয়েতনাম এয়ারলাইন্সের ডোমেস্টিক ডিপার্চার। ভিয়েতনামে এটা আমার 3 নম্বর এয়ারপোর্ট। আমি হোচিমিন সিটি এয়ারপোর্টে গেছি, দানাংয়ের ডিপার্চারে গেছি, আর এখন আসলাম হানয়ের এয়ারপোর্টে। কিন্তু এদের সিস্টেমগুলো ভেরি অর্গানাইজড মনে হয়। তো একসাথে সমস্ত কাউন্টারগুলো একসাথে, এগুলো সব হচ্ছে আমার জার্নি আছে আজকে উইথ ভিয়েতনাম এয়ারলাইন্স। তো সব ম্যাক্সিমাম এগুলো যে দেখছি সব ভিয়েতনাম এয়ারলাইন্সেরই লাইন, একই লাইনে সবাই দাঁড়িয়ে আছে আর একসাথে সব পাস করে দিচ্ছে। দেখতে মনে হয় অনেক বড় লাইন, কিন্তু সিস্টেমটা এত সুন্দর যে খুব ফাস্ট কাজ হয়ে যায়। চেক ইনে খুব একটা বেশি টাইম লাগে না। চেক ইন টাইম, excuse me, excuse me, I have a small request. Can I get window seat if possible? Thank you very much. Get number 6. Okay. Time of window side. Maybe 4 to 3. Thank you, ma'am. Thank you very much. Check-in done. 8 kg bag আর হ্যান্ডব্যাগ। এটা আমার ফার্স্ট ট্রিপ উইথ ভিয়েতনাম এয়ারলাইন্স। এখন যাব বোর্ডিং গেট। আমার বোর্ডিং গেট হচ্ছে 6। এই দেখো চারদিকের ভিউ, বেশ সুন্দর এয়ারপোর্ট। এখন সামনে মনে হচ্ছে এটা সিকিউরিটি, তো সিকিউরিটিতে সব বন্ধ রাখতে হবে অল প্যাসেঞ্জার। সো চেক ইন হ্যাজ ডান। কান্ট্রি ক্যাপিটালের এয়ারপোর্ট হওয়ার জন্য ভেরি অর্গানাইজড, খুব ভালো লাগলো। আর এই হচ্ছে ডিউটি ফ্রি, ডোমেস্টিক নট ইন্টারন্যাশনাল। এখন আমরা আছি ডোমেস্টিক ডিপার্চারে, সুপার ক্লিন। আরেকটা জিনিস নোটিস করলাম, এখানকার সিকিউরিটি বেশ টাইট। দানাং এয়ারপোর্টে অ্যাজ সাচ কিছু বিগ রেস্ট্রিকশনস নাই। লিটল হানয়, দেখি দোকানটার নাম লিটল হানয়। হোয়াট ইজ রিলেটেড উইথ হানয়, এখানে আছে কী কী পাওয়া যায় দেখি। ওকে, আই উইল জাস্ট টেক এ লুক। 10% অফ। আর এই হচ্ছে ভাই হানয় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দ্য ক্যাপিটাল অফ ভিয়েতনাম। প্রচুর বাচ্চাদের খেলনা কাটি এ সমস্ত জিনিসপত্র আছে। আর মদারুদের জন্য তো মদের ছড়াছড়ি। আমি যে খুব ভালো তা না, খাই অল্প হলেও। তো যাই হোক, প্রচুর ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র আছে না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এখানে। আর এটাকে এই স্টোরটাতে এমনি এই জন্য ঢুকলাম, স্টোরটার নাম হচ্ছে লিটল হানয়। তো চলো এবার জাস্ট টেক আ লুক অ্যান্ড ওয়াক অ্যারাউন্ড টুয়ার্ডস দ্য shops and everything in Hanoi International Airport. Sky, খিদা পেয়ে গেছে, আমাকে কিছু খেতে যেতে হবে ওখানে। One cappuccino medium please. I just want to drink here. Okay. Yeah. How much? 55. But still affordable. এয়ারপোর্টের মধ্যে এত সস্তায় ক্যাপুচিনো পাওয়া যাচ্ছে। Can I pay by card? থ্যাংক ইউ। শিওর। তো হয়ে গেল, এবার একটু কফি টফি খাই। এটা হচ্ছে 5 নম্বর বোর্ডিং গেট, আর আমার 6 নম্বর 1 to 4। এদিকে হচ্ছে 1 to 4 বোর্ডিং গেট। দেখে বোর্ডিং গেট পরে দেখি, আগে একটু ওয়াক অ্যারাউন্ড নিয়ে ঘুরে দেখে নিই পুরো হানয় এয়ারপোর্ট। এবার ভাবছি এয়ারপোর্ট নিয়ে একটা আলাদা নতুন সিরিজ তৈরি করব, যেখানে যতগুলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সব ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিডিওসগুলো ওর মধ্যে অ্যাড করব, এতে সুবিধা হবে। আর এটা হচ্ছে গেট নাম্বার 6, এটা হচ্ছে আমার ডিপার্চার গেট। তো এখনও আমার ফ্লাইট অনেক দেরি আছে, সেই জন্য এখনও বোর্ডিং শুরু হয়নি। আর তার পাশে ছোটোখাটো স্টোর ফোর কিছু সমস্ত আছে, ক্যাফেজ, রাতে আরও কিছু দোকান, ট্রাভেল টেক, কেলভিন ক্লেইন্স আছে, নাইকি আছে।
সো একবার নাইকি চেক করি। সো এই হলো নাইকি, আর দেখা যাক আর কি আছে। এইবার যাচ্ছে আমার ফেভারিট জায়গা, স্মোকিং রুম। চলো স্মোকিং রুমও দেখে আসি। বাহাতে আমার এটা হচ্ছে লাউঞ্জ, কি লাউঞ্জের নাম কি জানি না, আর ঠিক তার ডানাতে আমি সিঁড়িতে উঠলাম, এই হচ্ছে স্মোকিং লাউঞ্জ। ওপেন। It's a very big domestic departure. Sky Coffee fast food, perfume stores. So ভাই আর কি চাও? হানয় এয়ারপোর্ট এত ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এবার সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলটাকে শেয়ার করো। সো এখন টাইম ফর বোর্ডিং। The famous and the passport, please. তো ভাই মাস্ক ম্যান্ডেটরি, উইদাউট মাস্কে আসছিলাম, এটা অন্যায় ছিল, মাস্কটা পরে আসাই দরকার ছিল। তো ভাই এয়ারপ্লেনে ওঠার সময় হয়ে গেল, এখন আছে গ্রাউন্ড জিরোতে। এই হচ্ছে আমার আজকের ফ্লাইট উইথ ভিয়েতনাম এয়ারলাইন্স। আর এই হচ্ছে কিছুটা ভিউ, আকাশে অল্প মেঘ আছে, বিগ ইঞ্জিন সামনে দেখতে পাচ্ছ, and it's amazing Vietnam Airport। আর এই হচ্ছে ভিয়েতনাম এয়ারলাইন্স। Need my passport? Thank you. এই হচ্ছে সামনে, এটা হচ্ছে বিজনেস ক্লাস, আর এটা হচ্ছে বিজনেস ক্লাসের ভিউ, কিন্তু আমি হচ্ছে প্যাসেঞ্জার ইকোনমি ক্লাসে, তো আমার হচ্ছে পেছনে, আর আমার সিট হচ্ছে উইন্ডো সিট অ্যান্ড 24A। এই 24A উইন্ডো সিট। অ্যান্ড ভিয়েতনাম এয়ারলাইন্স হচ্ছে ভিয়েতনামের প্রিমিয়াম এয়ারলাইন্স ক্যাটাগরির মধ্যে একটা। আর এই হচ্ছে আমার সিটের কিছু দৃশ্য, সামনে স্ক্রিন রয়েছে, টিভি রয়েছে, অ্যান্ড ইটস আ বিগ ওয়ান। So we are close to take off now. রানওয়ের দিকে যাচ্ছে এখন ফ্লাইট, কিছুক্ষণেই হয়তো, আর 2-3 মিনিটের মধ্যেই হয়তো, উইদিন 5 মিনিটসের মধ্যে আমাদের ফ্লাইট টেক অফ হবে। এয়ারপ্লেন অলরেডি সেফলি ল্যান্ড করে গেছে। এখন আছি এয়ারপোর্টের মধ্যে, হো চি মিন সিটি এয়ারপোর্টে। ব্যাগেজ কালেকশন, ব্যাগেজ নিয়ে নিয়েছি, আর যাচ্ছি এখন হস্টেলের উদ্দেশ্যে। চলে আসলাম, এখন ধরতে হবে ট্যাক্সি। সিটিতে এসে বেশ ভালোই লাগছে। যাচ্ছি সেই পুরোনো হোস্টেল, 9 হোস্টেল অ্যান্ড বারে, ওখানেই থাকবো একদিন। খুব সুন্দর ট্রিপ হলো আমার এই ভিয়েতনামে, বেস্ট ট্রিপের মধ্যে একটা বলতে হবে ভিয়েতনাম।